হ্যালো ভালোবাসার মানুষজন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হলো কীভাবে রাস্তা তৈরি করে। আমরা হয়তো রাস্তায় চলাফেরা করি, কিন্তু জানি না কীভাবে রাস্তা তৈরি করে এবং আধুনিক পরিস্থিতিতে কীভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার যে কোন কোন যন্ত্রপাতি ব্যবহার করা হয় এখানে, আমি পুরোটা বলতে পারবো না, তারপরে আপনারা বুঝে নিতে পারবেন যে এখানে খুবই আধুনিক হচ্ছে। সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন, তাহলে অনেক ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবেন। ধন্যবাদ।